সাবস্ক্রাইব করুন লার্নটেক কর্নার চ্যানেলটি আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অন করে অল করে রাখুন সবার আগে লেটেস্ট টেক ভিডিওস পাওয়ার জন্য। লার্নটেক কর্নার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন তো গ্রীষ্মকাল চলেই এসেছে, আর এই গ্রীষ্মকালে আমরা সবাই বাড়িতে এসি কুলার ব্যবহারের পাশাপাশি সিলিং ফ্যান সর্বাপেক্ষা বেশি ব্যবহার করে থাকি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আনবক্সিং করতে চলেছি এই পোলার উইনপ্রো সিলিং ফ্যানটি। এটি হলো সেই পোলার উইনপ্রো সিলিং ফ্যানটির রিটেল বক্স প্যাকেজিং। আজকাল আমরা মার্কেটে যে সমস্ত সিলিং ফ্যানগুলো দেখতে পাই এর মোটরগুলো বড় হয় না, তাই ফ্যানগুলোর বক্স অনেক ছোট হয়, আর সেই কারণে এই ফ্যানগুলোর মোটর আর ব্লেডসগুলো আলাদা আলাদা বক্সে প্যাকেজিং হয়ে আসে। এবং বক্সটির ওপরে দেখুন লেখা রয়েছে 3D হলোগ্রামে পোলার সুইচ অন টু পোলার। এই সিলিং ফ্যানটি থেকে আপনারা পেয়ে যাচ্ছেন কিছু দুর্দান্ত হাইলাইটেড ফিচার্স সহ দীর্ঘ 4 বছরের হোম ওয়ারেন্টি পিরিয়ড। এছাড়াও এই পোলার সিলিং ফ্যানটি 6টি আলাদা আলাদা কালার ভ্যারিয়েন্টের সাথে পাওয়া যায়, যেমন ব্রাউন, ব্রাউন ক্রিম, হোয়াইট, ডেকো ব্রাউন, ডেকো সফট ক্রিম, ডেকো হোয়াইট ভ্যারিয়েন্ট। এখন এই বক্সটিতে আপনারা ফ্যানটির নেম প্লেট যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে ম্যাক্সিমাম রিটেল প্রাইস দেওয়া রয়েছে 2500। আমি এই সিলিং ফ্যানটি একটি অফলাইন মার্কেট থেকে নিয়েছি, তো আমার এই সিলিং ফ্যানটির প্রাইস পড়েছে 1750 টাকা। এই সিলিং ফ্যানটি আপনারা অনলাইনে চাইলেও কিনতে পারেন। সেক্ষেত্রে অফলাইন মার্কেট এবং অনলাইন মার্কেটে এই ফ্যানটির দাম কিন্তু অনেকটা তফাৎ হলেও হতে পারে। এই ফ্যানটির অনলাইন পারচেস ডিরেক্ট লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করেও আপনারা এই ফ্যানটি অনলাইন থেকে পারচেস করে নিতে পারেন। এবং ফ্যানটির ম্যানুফ্যাকচারিং মান্থ দেখুন এখানে দেওয়া রয়েছে ফেব্রুয়ারি 2021। এখানে সিরিয়াল নাম্বার আপনারা দেখতে পাবেন। এছাড়াও এই ফ্যানটি দেখুন অপারেটিং ভোল্টেজ দেখুন 220/230 ভোল্ট, 50 হার্জ, সিঙ্গেল ফেজ এসি এবং 72 ওয়াটস হচ্ছে এর ইনপুট পাওয়ার। এখানে দেখুন সিলিং ফ্যানটির কিছু হাইলাইটেড ফিচারগুলো মেনশন করা রয়েছে। দেখতে পাচ্ছেন ফ্যানটির সুইপ এখানে 1200 mm এবং স্পিড 400 RPM এবং এয়ার ডেলিভারি 240 cm এবং ইনপুট পাওয়ার দেখুন এখানে 72 ওয়াট। এই সিলিং ফ্যানটির এই বেসিক ইনফরমেশনগুলো আপনারা আউট অফ দ্য বক্স দেখতে পাবেন। এখন চলুন এই সিলিং ফ্যানটিকে আনবক্স করে দেখে নেওয়া যাক এবং এই বক্সের মধ্যে কী কী ডিটেল কন্টেন্ট দেওয়া রয়েছে। বক্স আনবক্সিং করার সময় আপনাদের যেটা সবসময় বলে থাকি, আপনারা যে কাটারটি ব্যবহার করছেন সেই কাটারটি অবশ্যই সাবধানে ব্যবহার করবেন, কারণ এতে আপনার হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। বক্সটি আনবক্স করার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানটিকে সিলিং থেকে নিচের দিকে ঝোলানোর জন্য ডাউন রড রয়েছে। সাথে ফ্যানটির দুটো ক্যাপ পাচ্ছেন, যার একটি ক্যাপ সিলিং ক্যাপ এবং আরেকটি মোটর ক্যাপ। সিলিং ক্যাপটিতে পোলার ব্র্যান্ড নেম প্রিন্ট রয়েছে দেখতে পাবেন। এটি হলো সিলিং ফ্যানটির রোটর, যেটি আপনারা ব্রাউন কালারে পাচ্ছেন এবং যার সাথে অলরেডি একটি ক্যাপাসিটর কানেক্ট থাকবে। এবং ফ্যানের 3টি ব্লেড লাগানোর জন্য এখানে 3টি কাগজের ওয়াশার দেওয়া হয়েছে। এখন চলুন এটা আমি সরিয়ে রাখছি, আর বক্সের মধ্যে কি দেওয়া হয়েছে দেখে নেওয়া যাক। এখানে সিলিং ফ্যানটির সাথে দেওয়া হয়েছে একটি ক্ল্যাম্প এবং কিছু স্ক্রু, নাটস, একটা সিলিং শু, যেগুলো আপনার হচ্ছে এই ফ্যানটিকে সিলিং থেকে ঝোলানোর জন্য কাজে আসবে। এতক্ষণ আপনাদের যেটা দেখানো হয়নি সেটা হলো এই সিলিং ফ্যানটির ওয়ারেন্টি কার্ড, যেখানে আপনারা 4 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন এই সিলিং ফ্যানটি, যেটা আপনারা আউট অফ দ্য বক্স লেখা ছিল দেখেছেন। এখন চলুন এই সিলিং ফ্যানটির যে 3টি ব্লেড রয়েছে তার বক্সটি আনবক্স করে নেওয়া যাক। সিলিং ফ্যানটির সাথে যে হাইলাইটেড ফিচারগুলো রয়েছে সেই হাইলাইটেড ফিচারগুলো সিলিং ফ্যানের এই ব্লেডের বক্সটিতে কিন্তু লেখা রয়েছে। এখানে আপনারা ব্রাউন কালারের 3টি ব্লেড পাচ্ছেন, যেগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে করে ফ্যানটি রুম জুড়ে ভালো এয়ার ডেলিভারি করতে পারে। তার জন্য প্রত্যেক কটা ব্লেডকে এখানে দেখুন কার্ভ শেপ দেওয়া হয়েছে। এখন আমি এই সিলিং ফ্যানটির অ্যাসেম্বল করে নিচ্ছি, এরপরে আপনাদের দেখাবো ফ্যানটা কতটা ভালো রুম জুড়ে এয়ার ডেলিভার করতে পারে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
এখন আমি সুইচ বোর্ড থেকে ফ্যানটি অন করে নিলাম এবং রেগুলেটর থেকে ফ্যানটির স্পিড নর্মাল থেকে হাই করে দিলাম। এখন আপনারা এই ফ্যানটির হাওয়ার সাউন্ডটা শুনেই আপনারা বুঝতে পারবেন ফ্যানটি কতটা ভালো এয়ার ডেলিভারি করছে। আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এই ফ্যানটির ওভারঅল পারফরমেন্স আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, আজকের এই আনবক্সিং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর এই ধরনের টেক রিলেটেড আনবক্সিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখা হচ্ছে পরের এমন একটি ইন্টারেস্টিং ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, বাই বাই।